হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারাও ভালো আছেন। আমি আজকে আমার কার কালেকশন দেখাতে চাই। তার আগে আমি ফোনটা ঘুরিয়ে নিই। এই যেমনটা ঘুরিয়ে নিই। না, আমাদের আছে জিপ গাড়ি। জিপ গাড়ি যাতে দুটোই সাসপেনশন আছে, টায়ার রাবারের আছে, টায়ার খোলাও যায়, এর সানরুফ আছে, এটা একটা রিমোট কন্ট্রোল গাড়ি। এর এই সব মানে গ্লাসগুলো সব টিন্টেড, আর এই ডোর ওপেন হয় না। ভাববে যে এইগুলো সাসপেনশন এমনি নয়, কেন এগুলো এমনি প্লাস্টিকের দেওয়া থাকে, মানে এমনি। এর সামনের লুক হলো এইটা, কিন্তু ভেঙে গেছে। অনেক জোড়ার চেষ্টা করেছি কিন্তু ঠক্কর খেতে একটু ভেঙে যায়, তাই জন্য হয়তো জুড়িনি। আমাদের এরম এখানে দুটো হেডলাইট আছে, আসলে ডিডি হেডলাইট। এই মানে যে কি আমাদের বলে, সামনের গ্লাস আছে, এখানে মিশে সব করা আছে মিথ্যে করে। ওরে এইটাও ভেঙে গেছে, আর একটা শুধু আছে। আমাকে পিছনের লুকটা দেখায়, পিছনে এখানে একটা গার্ড আছে যেন গাড়িটা কিছু না হয়, শুধু গার্ডটারই হয়। আর এইখানে পিছনে সব তিনটে ক্লাস আছে, এখানতে বুট খোলার উনাম আছে। এখানে ফুট রেস্ট মানে আছে, মানে পা দিয়ে ওঠার উপরে ফুট রেস্ট নয়, কী যেন বলে। এইদিকেও সে সেম আছে। আর টায়ারগুলো রাবারের আছে, আর রিমগুলো মেটেল আর প্লাস্টিক দিয়ে মেটেল প্লাস্টিক দিয়ে মেটালো। রিমগুলোর ভিতরের অংশটা ব্ল্যাক, আর একটু বাইরের আউটলাইনটা রেড। এই গাড়িটা আমি সরিয়ে দিই। এবার আছে অ্যাম্বুলেন্স, আর আহে না। এটা হলো অ্যাম্বুলেন্স একটা, যা উল্টে গেল। এটা হলো একটা অ্যাম্বুলেন্স, যা বুঝতেই পারিনি। সামনে থেকে অ্যাম্বুলেন্সে লাগে রাবার টায়ার, যে বাসের গাড়ি হয়। অ্যাম্বুলেন্স কোনো কোম্পানি নেই। সিমলা থেকে তখন সিমলা টুরে গেছিলাম, তখন নিয়েছিলাম, ওটা গল্পটা জানি না। এর পিছনে ডোরস ওপেন হয়, তো আবার দেখিয়েও দিই। তা ওপেন হ্যাঁ ওপেন হয়েছে। নিজের থেকে এরম লাগে, হ্যাঁ না, ওইটার ওপর থেকে এরম লাগে, ওইটার নিচে এরম লাগে। তারপরে অ্যাম্বুলেন্সে হয় এরম ব্লু আর রেড লাইট আছে, মাঝখানে একটা কী যেন বলে ওটা আছে, লাইট সাপ্লাই এরকম কিছু হতে পারে। আর বাসে একটা লাইট আছে, এসব মিথ্যে করে, কিছু চলে না। ব্রেন আছে, এটাকে সাইড করে বালিনো, এগুলো একটা বালিনো গাড়ি। পিছন থেকে সামনে থেকে প্রথমে দেখাই, সামনে থেকে এরকম আছে। তোমরা এবার ভাববেন যে সামনের যে বুটটা আছে, এখানে অংশটা একটু ভাঙা কেন? অংশটা ভাঙার কারণে এটা অনেক টক্কর খেয়েছে, পড়ে খাট থেকে পড়েছে, উল্টো থেকে পড়েছে, তাই জন্য একটু উইক হয়ে গিয়ে গাড়িটা একটু হয়েছে। আর এই গাড়ির গ্লাসগুলো টিন্টেড নয়, নর্মাল গাড়ির যেরকম সব হয়। এরও রাবার টায়ারই আছে। এর ডোরসগুলো ওপেন হয়, কিন্তু এই আঠাটা জোড়া আছে। এটা একটু মানে স্পিড আপের জন্য কিছু আছে। এদিক থেকে এমন লাগছে, আর এদিক থেকে এমন। পিছন বার দিক দেখায়, পিছন থেকে এরকম লাগছে।
তাই এটা কি মডেলটা বালিনোই হবে। মারুতি সুজুকির তো বস লেখা আছে এখানে, বাচ্চাদের জন্য মনে হয় বস লেখা আছে। আমি আনি মারুতি সুজুকি WagonR, ইন্ডিয়াস ফেমাস কার। এটা মারুতি সুজুকি WagonR। দেখতে পাচ্ছেন সবাই তো জানেনি মারুতি সুজুকি WagonR কত ফেমাস ইন ইন্ডিয়া। এই গাড়িটা এখানে হেডলাইটে আছে, টিকটক কপি করে দিয়েছে। কি রেড লাইট আছে, নিচে এরম আছে, উপরে এরম তিনটে গ্লাস, কারটা হোয়াইট আছে, নিচে নাবা একবার দেখতেই পাচ্ছেন যে এখানটা এরও ডোরস ওপেন হয়। এবার দেখাই না এত দাঁড়িয়ে বস্তু পেলে হয়, এদিকটা সে আসে। হ্যাঁ, ওপেন করলে এমন লাগে। বুটটাও দেখাই না, বুটটা মনে হচ্ছে মারুতি সুজুকির পুরো ব্র্যান্ডিং আছে। থেকে WagonR ভাড়া 2 গাড়ি এসছে, সব কিছুই কপি করেছে। আবার পিছনে বুটও খোলা যায়, বুটে একটু ভেঙে গেছে, তাই জন্য বারবার পড়ে যাচ্ছে। হেডলাইটও ভাঙা, ওর নাম্বার প্লেট ছিল ওইটাও ভাঙা। বুটটার পিছন থেকে যদি দেখা এরকম লাগছে, এরকম লাগছে। একে বন্ধও করে দিই, রোজগুলো বন্ধ হয়ে যায়, সাইড করে দিই। আর এবার আসে আমাদের ছোট হাতি, এটা একটা CNG গাড়ি। আমাদের ছোট হাতি এসি গাড়ি আছে, হেডল্যাম্পসগুলো সব চল হচ্ছে, এসি বলে আছে। এখানটা একটা ওপেন বলে আছে, সামনে থেকে গাড়িটা এরকম লাগে, ওপেন হয় না। এখানে পিছনে এরাম আছে, এখান থেকে এরাম লাগছে। আর এরও রাবার টায়ার আছে, এর কোনো সাসপেনশন নেই, এরকম আছে। পিছন থেকে স্ক্রুড্রাইভার দিয়ে খোলা যায়। এটাকে এবার সাইড করি। শুরু করে 5টা গাড়ি বাকি আছে। এটা হলো তো জানেই, ছোটো ট্রাক, একটা সেন্ট্রি মিনি ট্রান্সপোর্টার তো জানেই, যারা ইন্ডিয়াতের মধ্যে থাকেন তারা তো জানবেই যে এই গাড়িটা ইন্ডিয়া থেকে রোজ যায়। আর চুপ করো না। হ্যাঁ ঠিক আছে, এটাকে সাইডে করি। এমনি AIP ট্রান্সপোর্টার আছে, পিছন থেকে এরকম লাগে। আর এটা আশা আছে সামনে দেখতেই পাচ্ছেন, সামনের থেকে আছে রোড কিং লেখা আছে, ওসব হর্নমার কিছু লেখা নেই। এরও সেই রাবার টায়ার আছে, এটাতে সবাই ডিজেল ইঞ্জিন গাড়ি। উপরেও স্পেস আছে, আর এটাও খোলা যায় আসল ট্রাকের মতো। দেখ এরকম আছে, লাগ না ওটাকে ইগনোর করুন, লাগিয়ে দিই, এটাকে ওর সাইড করে দিই। এখানে 4টে গাড়ি বাকি, এই গাড়ি থেকে আনি। এই গাড়িটা হলো মিনি কুপার। মিনি কুপারটা জানেই যেহেতু আমেরিকা গাড়ি, মানে বড় লোকদের গাড়ি। আরে বাবা উল্টে আসছে কেন? এই গাড়ি হলো মেটাল ফ্রেম গাড়িগুলো সব প্লাস্টিক ফ্রেম গাড়ি ছিল, কিন্তু এটা একটা মেটাল ফ্রেম গাড়ি। এটা স্পোর্টস এডিশন, রেস এডিশন। উল্টে যাচ্ছিস কেন? ভারী বলে উল্টে যাচ্ছে। সামনে হেডলাইটস আছে, ব্ল্যাক হেডলাইটস,
এটা এরম আছে, এর রাবার টায়ার, এই সাইডেরটা এরম স্টেশন বলে এরম লাগছে আছে। এটা আর অপোজিট সাইডটা এরম লাগছে রেজারেশন বলে। এই যে ডোর খোলা যায়, খোল ডোর খুললাম, ডোর খুলে গাড়িটা সোজা এরম লাগে। ডোরগুলো যদি বন্ধ করি, এছাড়া তো পিছনের ব্যাক দেখেন, ব্যাক এক্সটেরিয়ার, ব্যাকে তো দেখছেন যে এটা স্পোর্টসের মতো আছে। এটার বুট খোলা যায় না, এটা খুলে শেষে তো উপরটা খোলা যায়, এই কাঁচটা এই তো যা বন্ধ হয়ে যাচ্ছে কেন। হ্যাঁ, কাঁচটা এরমভাবে খোলে। আরে বাপরে, হ্যাঁ অ্যাজ এ কী বলে, হ্যাঁ কী যেন বলে ওরমই আছে। এই গাড়িটা এরম লাগে ব্ল্যাক এমনি কুপার, কি মনে রেস এডিশন গাড়ি আছে, জানি না কী হবে। এখানে সাইড করে দিয়ে আমার আছে এই গাড়িটা। এই গাড়িটা হলো মাহিন্দ্রা জিপ বা কি জিপ ব্যাগের সামনে থেকে গাড়িটা এরম লাগছে, কী গাড়ি হবে তোমরাই কমেন্ট করবেন আমাকে। আর এই পিছনে সব রাবার টায়ার, এইটার পিছনে একটা টায়ার লাগানো আছে যা মাহিন্দ্রা থার বা জিপে লাগানো থাকে। এখানে পিছনে এরম আছে, এখানে সব দিকেই রাবার টায়ার। আর এরা উপরে রুফ নেই। এখানে একটা কাঁচ ছিল, কাঁচটা খুলে গেছে অনেকগুলা, ড্রাইভারটা কাঁচটা দেখতে পাচ্ছেন না। দুটো সিট আছে, চারটে আছে, যদি বাচ্চাকে বসাতে চাও এটা মানে তো এখানে একটু স্পেস আছে। আর পিছনে সিটের পিছনে একটু লাগেজ রাখার জায়গা হতে পারে। এরমই গাড়িটা পিছনে এরম উল্টো সেন্টি টয়েস আছে, মেড ইন চায়না গাড়ি, সবাই মেড ইন ইন্ডিয়া গাড়ি কে জানি। তারপরে আছে এইটা একটা স্কুটার, কোনো গাড়ি নয়, এই গাড়ির কালেকশনের মধ্যে এটা কোনো গাড়ি নয়, এটা এমনি একটা স্কুটার ছিল, সামনের হ্যান্ডেলটা ভেঙে গেছে। এটা আমি দীঘা থেকে নিয়ে এসেছিলাম, জানো দীঘা থেকে নিয়ে এসে গাড়িটা ভেঙে গেছে। আর চাকাটা এরকম কুচুনি দেখতে পাচ্ছি, উপর নিচে পড়েছে হচ্ছে। এখানে একটা বাস্কেট আছে, যে কিছু নিয়ে যেতে পারবেন। এবার এইটাটা নিয়ে চলে যাচ্ছি। এবার আছে আমাদের সবথেকে ডেঞ্জারাস গাড়ি, ল্যাম্বরগিনি। ল্যাম্বরগিনিটা একটা বড় লোকদের গাড়ি, আমেরিকার কার। এই ল্যাম্বরগিনি অ্যাভেঞ্চারার সামনে থেকে এরম লাগছে, যেমন সে রেস মোডে আছে, রাগ এরম লাগছে, নিচে উপর থেকে এরম লাগছে। তাহলে অ্যাভেঞ্চারার এখানে কিছু মনে হয় কী হবে। আর এই সাইডে আছে সব রাবার টায়ার গাড়ি, আর সব রিমগুলো ভিতরে ব্ল্যাক আর আউটলাইনটা ইয়েলো সব আছে। এর মধ্যে সাইড মিরারও আছে, গাড়ির মনে ছিল সাইড মিরার, অনেক গাড়ি বলতে লেগেছি। এর আবার ডোরস ওপেন হয়, হ্যাঁ এরা ডোরস ওপেন হয় এরমভাবে করে হয়। পিছনে আবার গাড়িটা এরম লাগে, এটা হলো ব্যাকপুশ গাড়ি। দেখতে পাচ্ছেন এটা ব্যাকপুশ গাড়ি আছে। আর ভিতরে যদি দেখাই এরম লুক, দুটো দরজা বন্ধ করতেই রাখছে। যদি আপনাকে এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর কিছু কমেন্টও করবেন। থ্যাংকস ফর ওয়াচিং।